उसका भी इन्फॉर्मेशन नहीं है। ठीक है फंसाओ उसको भी आगे इन्फॉर्मेशन देंगे। वीडियो दो नंबर घंगरी सोलमरी में निकालो फेंक दीजिए। হেফাজতে আগ্নেয়াস্ত্র মেলায় এক যুবককে বেধড়ক মারধর করল জনতা। মানিকচকের নূরপুর এলাকার ঘটনা এটি। জানা গেছে নূরপুর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর সাহাবদি টোলার বাসিন্দা কাদির হোসেন ওরফে রাজু ও তার পরিবারের সঙ্গে এলাকাবাসীদের একাংশের বুধবার রাতে বচসা হয়। বচসা চলাকালীন রাজু গ্রামের কয়েকজনকে প্রাণে মেরে ফেলারও হুমকি দেন। সেই সময় স্থানীয়দের সন্দেহ হয় রাজুর বাইকের ডিকিতে আগ্নেয়াস্ত্র রয়েছে। তার বাইকের ডিকি খুলে আগ্নেয়াস্ত্র দেখতে পেয়েই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। এরপরে তারা রাজুকে ব্যাপকভাবে মারধর করেন বলে অভিযোগ। পরে মানিকচক থানার পুলিশ এসে একটি গুলি সহ আগ্নেয়াস্ত্রটি উদ্ধার করে। মানিকচক থানার আইসি অক্ষয় পাল জানান, উভয় পক্ষের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে। মানিকচক থেকে আজাদের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ। সমস্ত খবরের ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ইউটিউব চ্যানেল উত্তরবঙ্গ সংবাদ টিভি।